দেশের মতো যাস না মামা এই জায়গায় তুই এই তোর বাইর ইনসান তারে যাবো ঠিক আগে কোসড়ির মধ্যে যাইস না আমার তুই সব আমি তো বলছিস না ওই দিন তুই এখন ফুট করে বানালো পরে ঠিক আছে আগে এই যাতে হই যাক তারা খেয়াল রাখতে হবে বেশি বাদাম আসছে মানে ঘেটে দেখছি উপরে না হয় গরম হয়ে গেছে দিয়ে নেবি না নেবি আগে খাই খাওয়া আচ্ছা তুই কো যা খাইছে না ওই আতে খাইছে জায়গা না লাগালে ধরা যাবে না রে দিয়া যাবে না রে বন্ধ করে দে বল তো সে বলে না কই আচ্ছা তুই আগে তুমি বাড়ি চলে যাবে ওই আদানে আগে চলে যাচ্ছে ঠিক আছে ইয়ে আইলে দিয়ে যা আগে টেটমেন্ট হল আমাকে টকটা ভরে রইছে বুঝছিস একবার করে দাও কি কেন দেব না ये চলে আইছে টকটা ভরে রইছে হ্যাঁ হ্যাঁ যা